আজকে আমরা সুইচ চেঞ্জ করব। এটা সিঙ্গেল লাইনের সুইচ। তো আমরা দেখাচ্ছি আজকে সিঙ্গেল লাইনের সুইচ কিভাবে চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা যে মেইন লাইন থেকে লাইনটা অফ করে আসব। আমরা এখন সার্কিট ব্রেকার থেকে শুধু ওই রুমের লাইনটা অফ করে দেব। আমরা নিচ থেকে লাইনটা অফ করে আসছি, এখন সুইচ চেঞ্জ করব। প্রথমে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে জাস্ট স্ক্রুটা খুলবো। আমি ভিতরে হাত দেওয়ার আগে দেখে নিচ্ছি টেস্টার দিয়ে যে লাইন আছে কিনা। এই যে লাইন নাই, এটাতে কোনো লাইট জ্বলছে না। আমরা এখন প্রথমে সুইচটা বের করে নিচ্ছি। সুইচটা বের করলে আমরা দেখতে পাবো যে এখানে ব্ল্যাক কালারের তার আছে, আর এটা হচ্ছে আর্থিং এর তার। আমরা এখন তারটা খুলে নিচ্ছি। এটা জাস্ট টান দিলেই বের হয়ে যাবে। আমি এখন আর্থিং এর তারটাও খুলে ফেলছি। আমাদের মনে রাখতে হবে তারগুলো কোথায় থেকে কোনটা খুলেছি, তাহলেই আর কোনো অসুবিধা হবে না। আমরা এই যে এখানে আর্থিংটা লাগিয়ে নিচ্ছি আগে। তার লাগানোর সময় কিন্তু দেখে নিয়েছি এখানে টপ লেখা আছে, টপটা কিন্তু আগে উপরে যেতে হবে। এই স্ক্রুগুলো দুইটাকে এনগেজ করে আমি এখন জাস্ট ড্রিল মেশিন দিয়ে টাইট করে দিচ্ছি। সুইচ লাগানো শেষ, আমরা এখন উপরে প্লেটটা লাগাবো। প্লেটটা কিছুই না, জাস্ট স্ক্রু দুইটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। সাবধানে স্ক্রুগুলো লাগাবেন, কারণ বেশি যদি স্ক্রুটা টাইট দেন তাহলে প্লেট অনেক সময় ফেটে যায়। আমাদের লাগানো হয়ে গেল। আমরা এখন মেন সুইচটা অন করে দেখব যে ঠিক মতন হয়েছে কিনা। আমরা নিচ থেকে লাইনটা অন করে এসেছি, অতএব এখন চেক করব যে লাইট সুইচ ঠিক মতন লেগেছে কিনা। হ্যাঁ, আমাদের সুইচ ঠিক মতন লেগেছে, লাইট জ্বলছে। Please subscribe to our mom's YouTube channel.